হ্যালো গাইস, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কি কি কারণে হাঁটুতে খটখট শব্দ হয়। তো আজকে আমাদের বিষয় হচ্ছে যে ওই কটকট শব্দ থেকে আমরা কিভাবে দূরে থাকতে পারি। প্রথমে যে কাজটা আমাদের করতে হবে, আমাদের মুভমেন্টগুলোকে ঠিকঠাকভাবে করতে হবে। তো মুভমেন্টগুলো করার জন্য আমি বাড়িতেও নানান রকমভাবে করতে পারি, শুয়ে করতে পারি, বসে করতে পারি, হাঁটার মাধ্যমে করতে পারি। তো প্রথমে আমি একটা হাঁটার মধ্যে দিয়ে শুরু করছি। আপনি প্রথমে কোমরে একটা হাত দিলেন। তবে আমি কোমরে হাত দিয়ে একটু সামান্য পায়ে গ্যাপ রেখে, এই যে আমি একটু গ্যাপ রেখেছি, এইরকম একটু গ্যাপ রেখে আপনি একবার পাটা এদিকে একবার এইদিকে নিয়ে আসবেন। 1 2 7 3 4 5 1 2 3 2 3 এখানে যে আমাদের কোয়াডস মাসেল আছে, এই কোয়াডস মাসেল কিন্তু রিল্যাক্স হচ্ছে। এখানে আমি পুরো মেঝের উপরে উপরে আছি ব্যায়ামটা করার জন্য, হাঁটুটাকে প্রোটেকশন দেওয়ার জন্য। আপনি তাওয়াল ইউজ করতে পারেন। আমি এখানে একটা বেড কভার ভাঁজ করে নিয়ে হাঁটুর উপরে একটু সাপোর্ট দিচ্ছি, হাঁটুর নিচটাতে। তাতে কি হবে, হাঁটুটা একটু প্রোটেকশনে থাকবে। তবে আপনি 1 থেকে 1.5 মিনিট থাকতে পারেন বা কাউন্ট করে নিতে পারেন। 10 থেকে 12 বার আপনি এভাবে কাউন্ট করলেন। আমি করছি এখানে 1 2 3 4 5 6 7। এখানে আমি একটা রাবার ইউজ করছি, এই যে। কিন্তু আপনি চাইলে বা আপনারা চাইলে এখানে আপনারা তাওয়াল ভাঁজ করে এভাবে সাপোর্ট দিয়ে এরকম ভাবে করতে হবে। হচ্ছে 1 2 3 4 এই এক্সারসাইজ করার ফলে কি হচ্ছে, আমাদের যে বিভিন্ন মাসেলগুলো রয়েছে বা নার্ভগুলো রয়েছে, সেগুলো মাসেলগুলো তো রিল্যাক্স হচ্ছে, নার্ভগুলো অ্যাক্টিভ। তো এই এক্সারসাইজ যদি আপনারা করতে পারেন, কন্টিনিউ করবেন, একদিন দুমদাম করে এক্সারসাইজ করে যদি রেজাল্টের আশা করেন, তাহলে কিন্তু সেটা হবে না, কখনোই সম্ভব না। এই ফিজিওথেরাপি বা এক্সারসাইজ কিন্তু এগুলো একটু ধৈর্যশীল জিনিস, এগুলো ধৈর্য রেখেই করতে হবে। আপনি কন্টিনিউ করতে থাকুন, দেখবেন এই সমস্ত নানান রকম সমস্যা থেকে আপনি দূরে থাকতে